Bye. গেলাম রে নয়নের কাজল পরাণের বন্ধুরে না দেখিলে পরাণ ওরে না দেখিলে পরাণ ওরে না রাখি মাটিতে না রাখি পাটিতে না রাখি পালকের ঘরে না রাখি মাটিতে না রাখি পাটিতে না রাখি পালকের ঘরে স্মৃতির সুন্দরে রাখিব বন্ধুরে স্মৃতির সিন্ধুরে রাখিব বন্ধুরে নয়নের কাজল পরাণের বন্ধুরে না দেখিলে পরাণ করে না দেখিলে পরাণ করে না দেখিলে পরাণ করে কি জ্বালাতে গাছ বন্ধু পরবাসী পরে ঘরে আসি এত ঘুমে কেন ধরে বন্ধু পরবাসী পরে ঘরে আসি এত ঘুমে কেন ধরে কয়লা ঘরে ধনী পোহাইল রজনী কয়লা করে ধনী ফুয়াইল রজনী না রাখিলে দিনের ডরে না রাখিব দিনের ডরে কি জ্বালা দিয়া গেলাম রে নয়নের
কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ করে, না দেখিলে পরাণ করে। কি জানি লেখটা? নারী প্রেম নারী প্রেম গেছে কিন্তু না কইরাছে, বস্ত্র কষি কষি পরে। ও নারী প্রেম গেছে কিন্তু না কইরাছে, বস্ত্র কষি কষি পরে। কহে আসকহরালি সাধু শত জানি, কহে আসকহরালি, কহে আসকহরালি সাধু শত জানি, উদাসী বানাইল মোরে, উদাসী বানাইল মোরে। কি জ্বালা দিয়া গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ করে, না দেখিলে পরাণ করে। দিয়া গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ করে, না দেখিলে পরাণ করে। গানগুলো অনেক আছে। থেকে আমরা এখান থেকে এটা করে জব ওয়াইফাই আসলে আপনার টাইম থেকে নেব না ভাই আমার তো নিয়ে না আমার দিকে ট্রাই করতে পারছি হইছে দেখো আমরা একটা এটা করে জব করে একটা এটা করে জব করে এখানে অল টুলস এর একটা বাটন শো আছে আমরা অল টুলস এ যাবে এখন অল টুলস থেকে আমরা এখান থেকে বিজনেস নামে একটা অপশন পাবো আমরা কই যাব প্রথমে অ্যাড অ্যাকাউন্টে যাব অ্যাড অ্যাকাউন্ট করে নিচে গেলে এই যে অল টুলস এ যাব অল টুলস থেকে আমরা এখানে বিজনেস সেটিং এখানেও পাবো বিজনেস সেটিং নামে একটা অপশন অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পরে অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে অল টুলস নামে একটা বাটন শো আছে আমরা অল টুলস এ যাব এখন অল টুলস থেকে আমরা এখান থেকে বিজনেস সেটিং নামে একটা অপশন পাবো আমরা কই যাব প্রথমে অ্যাড অ্যাকাউন্টে যাব অ্যাড অ্যাকাউন্ট করে নিচে গেলে এই যে অল টুলস এ যাব অল টুলস থেকে আমরা এখানে বিজনেস সেটিং এখানেও পাবো বা এখানে কোথাও বুঝতে আপনি পাবেন জাস্ট আমরা বিজনেস সেটিং এখানে আছে এইখানে একটা ক্লিক যখন এইখানে একটা ক্লিক করব তখন হচ্ছে আমরা আমাদের যে বিজনেস ম্যানেজার আছে আমরা এখানে আসতে সেটিং এখানেও পাবো বা পাবো আমরা কই যাব প্রথমে টুলস এর একটা বাটন শো আছে আমরা অল টুলস এ যাব এখন অল টুলস থেকে আমরা এখান থেকে বিজনেস সেটিং নামে একটা অপশন
আমরা কই যাবো প্রথমে? অ্যাড আইকনে যাবো। অ্যাড আইকনের পরে নিচে গেলে এই যে অল টুলসে যাবো। অল টুলস থেকে আমরা এখানে বিজনেস সেটিং এখানেও পাবো বা এখানে কোথাও খুঁজতে আপনি পাবেন। জাস্ট আমরা বিজনেস সেটিং যেখানে আছে এখানে একটা ক্লিক। তখন এইখানে একটা ক্লিক করবো, তখন হচ্ছে আমরা আমাদের যে বিজনেস ম্যানেজার আছে আমরা এখানে আসতে পারবো। এটা হচ্ছে আমাদের একটা বিজনেস ম্যানেজার। ওকে, আমরা আমাদের সবারই একটা বিজনেস ম্যানেজার এখানে আমরা আসতে পারবো। বাট আমরা এখানে যদি আপনাদের বাকি মনে ক্লাস পাইছে বা আব্দুল্লাহ, এখানে আমরা একটা জিনিস স্কিপ করছিল, সেটা হচ্ছে ডাটা সোর্স। ডাটা সোর্সটা সে কি করছিল? আচ্ছা, আপনাদেরকে এগুলো বুঝাইছে, একটা পেজ প্রাইসে, পেজ অ্যাড প্রাইসে কিভাবে অ্যাক্সেস দিতে হয় এটাও দেখাইছে। বাট ডাটা সোর্স কি করছিল? স্কিপ করছিল। ডাটা সোর্স থেকে পিকজেলে কাজ করা হয়। এখন এইখানে আমরা এই যে ডাটা সেট পিকজেল নামে একটা অপশন আছে, এবং এখান থেকে অফলাইন ইভেন্ট আছে, কাস্টম অডিয়েন্স আছে, বাট এগুলো আমাদের দরকার নেই। আমাদের দরকার হচ্ছে কি ডাটা সেট অথবা পিকজেল। কারণ আমাদের পিকজেল দিয়ে হচ্ছে আমরা কাস্টমারে কি করি,
ডাটা ট্র্যাক করি, কাস্টমারের ডাটা ট্র্যাক করি। যেমন আমরা পিকজেল এখান থেকে যদি যাই, যাওয়ার পর সাপোজ আমরা এখানে পিকজেল একটা বুকিং করব, বা আমরা এখানে একটু গুগল ক্রোমে আসি। এখন গুগল ক্রোমে এসে আমরা ওয়েব স্টোরে চলে যাব। ওয়েব স্টোর থেকে এখন আমরা ওই সময় দারাজ, আলিবাবা বিভিন্ন ওয়েবসাইটগুলো ভিজিট করে। আপনি কি জানেন আপনি ডাটা তারা কি করে কিনা চেক করে, এটা আপনি জানেন? এটা কিন্তু আমরা জানি না, বাট আমরা চাইলে আমাদের টুলস আছে যেটা আমাদের কাজের পিকের পাশাপাশি আমরা যে ব্রাউজিংটা করি, ল্যাপটপে হতে পারে, কম্পিউটার হতে পারে, তারা আমাদের ডাটাগুলো কিভাবে ট্র্যাক করতেছে এটাও আমরা দেখতে পাই। এর জন্য আমরা এখান থেকে মেটা পিকের এটাও আমরা দেখতে পাই। এর জন্য আমরা এখান থেকে মেটা পিকের হেল্পারটা আমরা কমেন্ট করব। আমাদের মানে তারা আমাদের টুলস আছে যেটা আমাদের ভিজিট করে। আপনি কি জানেন আপনি একটা বুকিং করব, আমরা এখানে একটু গুগল ক্রোমে আসি। এখন গুগল ক্রোমে এসে আমরা ওয়েব স্টোরে চলে যাব। ওয়েব স্টোর থেকে এখন আমরা ওই সময় দারাজ, আলিবাবা বিভিন্ন ওয়েবসাইটগুলো ভিজিট করে। আপনি কি জানেন আপনি ডাটা তারা কি করে কিনা ট্র্যাক করে, এটা আপনি জানেন? এটা কিন্তু আমরা জানি না, বাট আমরা চাইলে আমাদের টুলস আছে যেটা আমাদের কাজের পিকের পাশাপাশি আমরা যে ব্রাউজিংটা করি, ল্যাপটপে হতে পারে, কম্পিউটার হতে পারে, তারা আমাদের ডাটাগুলো কিভাবে ট্র্যাক করতেছে এটাও আমরা দেখতে পাই। এর জন্য আমরা এখান থেকে একটা পিকের হেল্পারটা এখানে আমরা কমেন্ট করব। আমাদের কাজের জন্য লাগবে, বা অন্যান্য বায়ার যা বলেন আর আমাদের ডাটা ট্র্যাক করতেছে কিনা এটার জন্য আমাদের কাজে লাগবে। তো আমরা এখান থেকে সার্চ করতে পারি ডাটা পিকেল হেল্পার, এবং এটা হচ্ছে আমাদের গুগল ক্রোমে। আমরা সিম্পলি একটা টুলস এখন আমরা গুগল ক্রোমে করতে পারি। জাস্ট আমরা একটু ক্রোমে যাব, এখান থেকে এটা যাব অন্যান্য কাজের পিকেল। কি জানেন আপনি ডাটা ওয়েব স্টোর থেকে এখন আমরা ওই সময় দারাজ, আলিবাবা বিভিন্ন ওয়েবসাইটগুলো ভিজিট করে। আপনি কি জানেন আপনি ডাটা তারা কি করে কিনা ট্র্যাক করে, এটা আপনি জানেন? এটা কিন্তু আমরা জানি না, বাট আমরা চাইলে আমাদের টুলস আছে যেটা আমাদের কাজের পিকের পাশাপাশি আমরা যে ব্রাউজিংটা করি, ল্যাপটপে হতে পারে, কম্পিউটার হতে পারে, তারা আমাদের ডাটাগুলো কিভাবে ট্র্যাক করতেছে এটাও আমরা দেখতে পাই। এর জন্য আমরা এখান থেকে মেটা পিকের হেল্পারটা এখানে আমরা কমেন্ট করব। আমাদের কাজের জন্য লাগবে, বা অন্যান্য
যা বলেন আর আমাদের ডাটা ট্র্যাক করতেছে কিনা এটার জন্য আমাদের কাছে লাগবে। তো আমরা এখান থেকে সার্চ করতে পারি মেটা ডিটেল হেল্পার, এবং এটা হচ্ছে আমাদের গুগল ক্রোমে আমরা সিম্পলি একটা টুলস এখন আমরা গুগল ক্রোমে করতে পারি। জাস্ট আমরা একটু ক্রোমে যাব, এখান থেকে অ্যাডে যাব, এরপর আমরা জানি এটা এখান থেকে পিন করতে হয়, তাই না? পিন করতে, তো আমরা এখানে ক্লিক করে এটা কি করতে পারবো, পিন করতে পারবো। এখন ধরেন এখানে যদি আমি সার্চ করি ধরেন দারাজ, এরপর আমরা জানি এটা এখান থেকে পিন করতে হয়, তাই না? পারি। জাস্ট আমরা একটু ক্রোমে যাব, এখান থেকে অ্যাডে যাব, এরপর আমরা জানি এটা এখান থেকে পিন করতে হয়, তাই না? পিন করতে, তো আমরা এখানে ক্লিক করে এটা কি করতে পারবো, পিন করতে পারবো। এখন ধরেন এখানে যদি আমি সার্চ করি ধরেন দারাজ, ধরেন আমি দারাজে যাবো, এখন আমরা দেখি দারাজ আমার টাকার ট্যাগ বলে কি না, এখন আমরা দারাজে আছি, জাস্ট আমরা দারাজে আসলাম। এখন আমরা দারাজ ঠিক করতেছি, ডিলিট করতে, জাস্ট আমি যদি এখানে যদি একটু দেখি রিলোড বলে কি না, এখন আমরা দারাজে কি করতে পারবো, পিন করতে পারবো। এখন ধরেন এখানে যদি আমি সার্চ করি ধরেন দারাজ, ধরেন আমি দারাজে যাবো, এখন আমরা দেখি দারাজ আমার টাকার ট্যাগ, তো এটা কি করতে পারবো, পিন করতে পারবো। এখন ধরেন এখানে যদি আমি সার্চ করি ধরেন দারাজ, ধরেন আমি দারাজে যাবো, এখন আমরা দেখি দারাজ আমার টাকার ট্যাগ বলে কি না, এখন আমরা দারাজে আছি, জাস্ট আমরা দারাজে আসলাম। এখন আমরা দারাজ কি করতেছি, ডিলিট করতে, জাস্ট আমি যদি এখানে যদি একটু দেখি রিলোড হচ্ছে, রিলোডটা শেষ হোক, এখানে আমাদেরকে দেখাবে ট্র্যাক বাই কিন্তু তো রিলোডটা শেষ হোক। তুমি তো দুই করে নাই জানা তো আলাদা বা কিসে এয়ারটেল তো আমরা কিন্তু দু কেটে খাইনি আগে একটু ট্রাই করে দেখে যে ওয়াইফাই আসে কিনা, দেখি তো ওটা ট্রাই করি, ওটা নাম্বার থাকে পাসওয়ার্ড আপনাদের বুঝলি লাইক দেখি ডিটেইলস কেমন আছে পেজ না, আপনারা কন্টেন্ট ভিউ আসতে পারে, মানে আপনাদের কাছ থেকে যে আপনি ক্লিক করতেছেন এই ডাটা কোথায় চেক ডাটা ট্র্যাক করবে, আর ডাটা ট্র্যাক না করলে সে কোনো কিন্তু আপনাকে কালেক্ট করতে পারবে। তো পিকচারটা অ্যাক্টিভ রাখার জন্য জাস্ট আমরা এখান থেকে যে ডাটা সেটা পিকচারে যাব। এখন আমাদের একটা নতুন পিকচার কি করতে হবে, ক্রিয়েট করতে হবে। এখন নতুন পিকচার ক্রিয়েট করার জন্য জাস্ট আমরা পিকচারটা পেতাম না, পেছনে একটু কাজ করতে হবে, কোশ্চেন বলে শিখব। এখন আমার এখানে একটা পিকচার আছে, আপনার হয়তো থাকবে ধ্রুব কল দিছিলাম ভাইয়া, ওই যে অ্যাড ম্যানেজারে গিয়ে অল টুলসে গিয়ে তারপরে তোমার কি করছিল, কই গেছিল, এটার মধ্যে আসছি না, এটা তো ভাইয়ারটা কি জানি একটা দিল, এটা দিয়ে এমনি আসছে। আমিও এটা তারপর কনফিউশনে হয়ে গেছি। আমি এই জন্য তো বলছিলাম আপনার আপনি যদি কাজটা করতে পারেন আমাকে একটু দিয়ে, এটা তো ইয়া আমি এই জায়গাটা ওই যে তুমি বললো না ভাইয়ারটা একটা ইয়ে আসছে তোমার জিমেলের মতো, মানে জিমেল যেভাবে অ্যাড করে এরকম একটা আসছে, মানে অ্যাড করছে চলে গেছে, মানে এটা দিছি আমি গেছে ইয়ার মধ্যে হয় না। আপু এই জন্য তো বলছিলাম এটা আমারও হচ্ছে
আমি ওই ভাইয়ের যে ভিডিওটা দিয়েছেন আমি তো ভালো করে বুঝতেছি না, আবার একটু বুঝতেছো না, তাই এদের তো যে মিটিং এ বলো না তুই যদি পড়া দিয়ে আর এই সেম ঝামেলাটা আমিও কি আপনি ওয়েবসাইট না বলে ক্রিয়েট করছো, তাহলে কিভাবে ক্রিয়েট করছো? এটা তো নর্মাল একটা ওয়েবসাইট, আমি আরেকটা দিয়ে ক্রিয়েট করছি, আরেকটা এটা ভাইয়া দেখাই যায় মানে এইটা করছিলে না পিক্সেলের জন্য? না, পিক্সেলের জন্য এটা না, শুধু ওয়েবসাইটটা শুধু ক্রিয়েট করছি। মানে আমার ওই আরেকটা অনেকদিন আগে একটা ইউটিউবে ভিডিও দেখছিল, তখন দেখেছিল